বাজার থেকে শুনলাম সংকেত ধ্বনি হলো ধ্বনি, তবে কি তুমি কোনো পুজোয় বসেছো সনকা? হ্যাঁ গো, আমি পুজোয় বসেছি। জানি সনকা, জানি। আমার ফিরতে বিলম্ব দেখে তুমি বুঝি চণ্ডী পুজো সেরে ফেলছিলে। ওগো জানো, আজ আমি নির্জন স্থানে শিব সাধনায় বসেছিলাম। শিব সাধনায় আমি সিদ্ধি লাভ করেছি। স্বয়ং শিবচন আমায় দিয়েছেন 2.5 অক্ষর মহাজ্ঞান মন্ত্র। আমি মাতা চণ্ডীকেও স্মরণ করেছিলাম। মাতা চণ্ডী আমায় দিয়েছেন হেমতাল যষ্টি। তাই তুমি ওই চণ্ডী পুজো সেরে ফেলছিলে, তাই না সনকা? না গো, তুমি চণ্ডী পুজো করছো না? না, তুমি বললে তুমি পুজোয় বসেছো। সত্য। তুমি চণ্ডী পুজো না করে, ও বুঝেছি সনকা, হয়তো শখ করে তুমি সরস্বতীর পুজো করছো। না গো, গৃহে বাধা লক্ষ্মী দেবীর পুজো করছো। তা নয় গো। সে কি, তুমি কোনো দেবীর পুজোই করছো না, অথচ উচ্চস্বরে বলছো তুমি নাকি দেবী পুজোয় বসেছো। আমি কি দেখছি সনকা? প্রত্যহ চণ্ডী পুজো করি আমরা স্বর্ণ থালায়, আজ তুমি কচুর পত্রে পুজো করছো। তুমি কি দেবীকে অপমান করছো সনকা? না না গো, আমি দেবীকে অপমান করছি না। যে দেবী যে ফুলে সন্তুষ্ট, তাই তো এই ত্রিনয়নী চতুর্ভুজা জগতের বুকে নতুন দেবী আবির্ভূত হয়েছে। তাই আমি কচুর পাত্রে তার চরণে পুষ্পাঞ্জলি দিয়েছি গো। কচুর পত্রে বুঝি সে দেবী সন্তুষ্ট হয়? হ্যাঁ গো। সনকা, আমি বুঝতে পেরেছি, নিশ্চয়ই সে করুণাময়ী দেবী। কচুর পত্রে পুজো পেলে সে সন্তুষ্ট হয়। কিন্তু সনকা, তুমি একাকিনী ওই পুজো করবে, তোমার স্বামী হয়ে আমি নীরব দর্শকের মতো দাঁড়িয়ে তা দর্শন করব, তা তো হয় না। আমিও সেই দেবীর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবো সনকা। তবে বিলম্ব কেন গো? এসো আমার দক্ষিণ পাশে বসো। কথায় রয়েছে, স্বামী স্ত্রী যদি হয় এক মন, তবেই পাওয়া যায় গঙ্গা দর্শন। তবে তুমি অমন করে দূরে না দাঁড়িয়ে থেকে তুমি দক্ষিণ পাশে বসো, যুগলে আমরা মায়ের জন্য পুষ্পাঞ্জলি বসবো বই কি, সত্যি তোমার দক্ষিণ পার্শ্বে বসে আমি সেই দেবীর চরণে পুষ্পাঞ্জলি দেব। কিন্তু তুমি যদি তোমার দেবীর নাম না বলো, এমন কোন দেবীর নাম উচ্চারণ করে আমি সে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেব তুমি বলতে পারো সনকা? নাম শ্রবণ করলে কি দেবীর চরণে পুষ্পাঞ্জলি দেবে তো? তুমি দেবীর পুজো করছো, আর সে দেবীর নাম শ্রবণ করবার পর আমি পুজো করবো না, তা কখনো হয়? তবে স্কন্ধ করে শ্রবণ করো। এই ধরার বুকে যে নতুন দেবী আবির্ভূত, ধরার বুকে নতুন দেবী আবির্ভূত হয়েছে, ত্রিনয়নী চতুর্ভুজা, ত্রিনয়নী চতুর্ভুজা, গৌরাঙ্গ বরণী মা মনসা। কি কইলা তুমি? তুমি ওই মনসা পুজোয় বসেছো? হ্যাঁ গো। তুমি ওই সিজোর বেদনির পুজো করছো? হ্যাঁ। উঠে আসো। ওগো, তুমি মনে করে বলো না, আমি এই মায়ের আসন থেকে তোমার কথা আমি ডাকতে পারবো না গো। সনকা, তুমি ভুলেছেও না, তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী। স্ত্রীর কর্তব্য স্বামীর আদেশ পালন করা। আমি চাইবো তুমি আমার আদেশ পালন করবে। আমি আদেশ করছি, উঠে এসো। না ওগো, তুমি মনে করে আমায় নিষেধ করো না। একবার সেই দেবী রুষ্ট হয়ে গেলে আমার এই সোনার চম্পক নগর ধুলিস্যাৎ হয়ে যাবে। কে তুমি দেবী বলছো? সে দেবী নয়, সে দেবী হতে পারে না। সিজুয়ার বেদনি কখনো দেবী হতে পারে না। এ তুমি কি বলছো? তাই আমি আদেশ করছি, তুমি উঠে এসো। না ওগো, তুমি এমন করে আমায় নিষেধ করো না। আমি তোমার দুটি পায়ে পড়ি, ওই দেবী চরণে আমায় পুষ্পাঞ্জলি দিতে দাও। তুমি মাকে মনে করে রুষ্ট করো না। যদি একবার রুষ্ট হয়ে যায়, আমার এই সোনার চম্পকনগর পুরে ছারখার হয়ে যাবে। সনকা, তুমি তাহলে পুজো থেকে উঠবে না? না গো। আজ যখন তুমি প্রথম আমার কথার অবাধ্য হলে, আমি তোমার সেই দেবীর ক্ষমতা দেখব। এই মুহূর্তেই সেই দেবীর ঘট এই হেমতাল যষ্টির আঘাতে আমি ভেঙে চূর্ণ করে দিলাম।
আর বেদনি ছলনার আশ্রয় নিয়েছিস, এসেছিস মোর চম্পকি নগরে। সে আর বেদনির পুজো এই চম্পকি নগরে কোনোদিন হবে না। পালিয়ে যাও। বড়ই আশা করে পুজেছিল তোর অর্ধাঙ্গিনী সনেকামর চরণে, বিনা দোষে বিনা অপরাধে ভাঙিলে আমার ঘাটবান। ছলনাময়ী, ওরে ওরে লজ্জাহীন নারী, পুজো নেবার জন্য এসেছিস। পুজোর পরিবর্তে কি দেবো জানিস? পুজোর পরিবর্তে কি দেবো জানিস? পুজোর পরিবর্তে দেবো শত শতবার মানব হইয়া করো কখনো গৌরব, একবারে মা মা বলে সম্মাসানি করো, পুজো দাও আমার এই রামের চরণে। তুই আমার দেবী? কে কে তোকে দেবী বলে স্বীকার করবে চম্পকি নগরে? কচুরি বনে থাকিস বেটি, ব্যান ধরে খাস, বিনা কুলে জন্মগ্রহণ করে চাঁদের হস্তে পুজো চাস। হ্যাঁ চাঁদ, কচুর বনে রই আমি সত্য, মনে বড় সাত জাগে, তোর হস্তে পুজো নিতে চাই আমার চরণে। চন্দ্রধর চোদ্দবি মরিয়া যাইবে না সতল, পাথাবি না পুজিব তোর চরণ তল। পালিয়ে যা। আমি যদি হই শিব কন্যা, নম্বর পদ্মাবতী। এই মুহূর্তে যদি পালিয়ে না যাস তাহলে কি করবো জানিস? ধরিব তোর চুলের মুঠি, তোর ওই মুখেতে তোর মতো পাপী আমার চুলের মুঠি ধরবে কখনো হয় না চাপ। যেই পাপ নয়ন নিয়ে তুমি ভেঙেছ আমার ঘর বাড়ি, ওই পাপ নয়নে কখনো তুমি আমায় পারবে ছায়া রূপী। আমি নিজেকে দেবী বলছিস, মানুষের কাছে পুজো নেবার জন্য করজোরে ভিক্ষে চাইছিস? লজ্জা করে? লজ্জা হয় না ছলনাময়ী ভাতাচারী? ভুলে গেলি চাঁদ পূর্বে জন্মের স্মৃতি? আমি সেই দেবী নাগিনী মানসা। পূর্বে জন্মে করেছিলাম কঠিন প্রতিজ্ঞা, এই পৃথিবীর বুক থেকে তোর নাককুল আমি ধ্বংস করে দেব। বলি সৌদাগর সৌদাগর, আগে করো দেবীর বলে পূজা, কি ও রে ও আরে হায়। করে মাম পূজা কানে করি ধন রাজা, ওরে ও আরে হায়। বেটি অর্থের লোক দেখাচ্ছে, দেখছি বেটিকে। আরে যে করে মাম পূজা কানে করি ধন রাজা, ওরে ও আরে হায়। পালিয়ে গেলি কেন? সম্মুখে গেলে তোর মস্তক ভেঙে চূর্ণ বিচূর্ণ। সৌদাগর আগে করো দেবী বলে পূজা, কি ওরে ও আরে হায়। এই চাঁদ, একবার যদি মা মা বলে আমার চরণ পুষ্প জল দিস, সকল অপরাধী ক্ষমা করে পুত্র বলে পক্ষে নেব তুলে। তোকে মা বলবো? তোর মতো ভাতার ছাড়িকে আমি মা বলবো? পূজা যদি নেবে বেটি সম্মুখে দাঁড়া দেখি রে, কি রে সম্মুখে তোর পুজো নেবার বাসনা আমি মিটিয়ে দেবো। আর পূজা যদি নেবে বেটি সম্মুখে দাঁড়া দেখি রে, কি রে ও কি কানি রে তোর
পুজো আমার পদ তলে কি রে তোর পুজো আমার পদ তলে কোনদিন পুজো দেব না। এই চাঁদ, আমার পুজো তোর চরণ তলে। সত্য ধ্রুব সত্য। তবে সার চাঁদ, যে ভাই আমায় মারে লাথি তারি ঘরে কান্না কাটি। আচ্ছা। ওরে ও আরে হা, তুই কান্না কাটে তুই কিছুই করতে পারবি না। আরে যে ভাই আমায় মারে লাথি তারি ঘরে কান্না কাটি। ওরে ও আরে হায়, যেদিকে দেখাচ্ছে বলি সৌদাগর সৌদাগর আগে করো দেবীর বলে তোর পূজা করবো। ওরে ও আরে হায়। আচ্ছা দেখাচ্ছে বেটিকে। এই চাঁদ, আর মারিব হেব তালের বাড়ি পাঠাইব জমপুরি রে কি রে ও জমপুরি? পাঠাবো। আর মারিব হেব তালের বাড়ি পাঠাইব জমপুরি রে কি রে ও ও কি কানি রে কানি রে তোর পুজো আমার চরণ তলে কি রে ও আরে চাঁদ, তোর পুজো আমার চরণ তলে তবে কোনদিন পুজো পাবি না। তবে শোন চাঁদ, সেই সময় আর দূরে নয়, তুই কাঁদবি আমি হাসবো চাঁদ। চাঁদ কখনো কাঁদে না। তুই কাঁদবি, চাঁদ হাসবে। তুই তুই কাঁদবি। কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি। তুই কাঁদবি। চাঁদ হাসবে। তুই কাঁদবি। চাঁদ কাঁদবার জন্য জন্মগ্রহণ করে। চাঁদ, ওরে চন্দ্রধর মম পুজো কর, মঙ্গল হইবে রে তোর। হ্যাঁ চাঁদ, আচ্ছা আচ্ছা তোর পুজো করলে মঙ্গল হবে। কোন যদি মোর পুজো আচ্ছা হবে তোর তাই নাকি? হ্যাঁ চাঁদ, ওরে কানি শোন মোর বাণী তোলে না পু জীব আমি মারিব হ্যাঁ তালের বাড়ি পাঠাইব চমপুরি ওকে চমপুরিতে পাঠাবো। তোকে চমপুরি পাঠাবো রে কানি। চাঁদ, মারিব তালের বাড়ি পাঠাইব চমপুরি ওরে কানি শোন মোর বাণী তোরে না পু জীব আমি পুজো পাবি না, কোনদিন পুজো পাবি না। চাঁদ, সত্যই যদি হয়ে থাকে আমি শিব কন্যা শিবিরন্দিনী প্রতিজ্ঞা করে গেলাম আমি এই আসরবতী তোর হস্তে পুজো দেব।
মতি তোর সর্বস্ব আমি পাদল ভেঙে দেব। পালিয়ে গেছে, বেটি পালিয়ে আছে। চম্পাকি নগরে ঘর, নাম মোর চন্দ্রমতি সৌদাগর। হেতাল লই হাতে দিবানিশি ঘুরি, প্রতি ঘরে ঘরে ওই বেটি কানির অন্বেষণ করি। একবার যদি মাইদাম তারে মারিব হেতালের বাড়ি, সে না বাঁচিবে আর। আমি পাবো অব্যাহতি, পরম কৌতুকে মরেই চম্পক নগরেতে হবে বসতি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।